সিকিমে আজ আমার প্রথম সকাল। সকাল মানে সোনালি ঝলমলে আলো স্বপ্ন নতুন জাগিয়ে দিল। সুপ্রভাত সকল দর্শক বন্ধুদেরকে। শুরু করলাম সিকিমে আমার আজকের প্রথম দিনটা। আর আজকে ঠিক করেছি দূরে নয়, সিকিমের আশেপাশে বেশ কিছু জায়গা আছে, সেইগুলোই ঘুরে দেখব। আর তার সাথে রোপওয়ে উঠব, পাখির চোখে দেখা প্রকৃতির সুন্দর অপরূপ দৃশ্যটা। আর এখন দর্শন করব পশ্চিম সিকিমের একটি শিব মন্দির। রাজা প্রথমে ভুটানের রাজা অরূপ চৌধুরী, তারপরে এটাকে নেপালের রাজা, তারপরে এটা চীনের রাজা। কোভিডের জন্য মন্দিরে ঢোকার অনুমতি কারোরই ছিল না। কিছুক্ষণ অপেক্ষা করার পর শুধু একটা ছবি তোলার অনুমতি দিয়েছিল। মন্দির দর্শন শেষ করার পরে এখন এগিয়ে গেলাম রোপওয়ের দিকে। একটু পরে রোপওয়ে উঠবো আর আপনাদের দেখাবো ওই পাহাড়ের অপরূপ দৃশ্যটা। এখন আমরা রোপওয়ের মধ্যে চলে এসেছি। যে রোপওয়ের যে টিকিট কাউন্টার ছিল ওখানে কোনো ভিডিও বা
ফটোর কোনো পারমিশন ছিল না, তাই রোপওয়ের মধ্যে ঢুকে আমার এই ডলফিন বন্ধুটা ফটো তুলতে খুবই ভালোবাসে। ডলফিন বন্ধু ফটো তুলছে। Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. এর আগেও আমি অনেকবার রোপওয়ে চড়েছি, তবে এই প্রথমবার আমি এত উঁচু থেকে এই রোপওয়েতে করে যাচ্ছি। আর চারিদিকের, সত্যি বলতে চারিদিকের যে সুন্দর মনোরম দৃশ্যটা খুবই ভালো লাগছিল, তবে খুব ভয় করছিল। ভয়ে আমার তো মুখের অনেক কথাই আর বেরোচ্ছিল না।
এর পরের গন্তব্যস্থানটি ছিল ওয়াটারফলস, আর সেই ওয়াটারফলসের উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কত বিপজ্জনক, কত রাস্তাটার পাশে কোনো গার্ডওয়াল নেই, কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে, আর কত আঁকাবাঁকা এই রাস্তাটা। এই প্রথমেই পাহাড়ি রাস্তায় গাড়ি চড়ার অনুভবটা বুঝেছিলাম। এত আঁকামাঁকা রাস্তা, আর রাস্তার পাশেই খাদ, সেদিকে তাকালেই মাথা ঘুরে যাচ্ছিল আর মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল। বেশি পথ অতিক্রম করে এখন চলে এসেছি আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে একটি নতুন গল্পের সাথে।